তো এটা হলো সুন্দর একটা গরু। এইটা হচ্ছে ফ্রিজিয়ান বাছুর। এটা হচ্ছে সাইওয়াল। আর ওদিকে আছে দেশি গরু। এটা দেশি গরু। এটা হচ্ছে জার্সি কাউ। এটা হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড়। হ্যালো, এই বাছুরটা হলো এই লাল গাইটার বাছুর। সুন্দর সুন্দর। এইটা হচ্ছে আমাদের ফার্ম। এটা ফ্রিজিয়ান। এইটা হচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এইটা হচ্ছে জার্সি ক্রস। এই গাভিটার বাছুর হচ্ছে এইটা বকনা বাছুর। এই